এইটা একটা ডাইকিনের ডিসপ্লে। এইটার মধ্যে একটা সেন্সার আছে যেটা রুম সেন্সার বলা হয়, রুম টেম্পারেচার সেন্সার। এই যে সর্ষের দানার মতো, এর প্রবলেমটা হয়েছে অ্যাকচুয়ালি মেশিন অটোকাট হচ্ছে না, সেটাই সলভ করার জন্য এসেছি। দেখব সব কিছু করে লাগিয়ে দিয়েছি, মেশিন তো অন করেছি, লাইট জ্বলছে, এখনও ফিটিং করিনি, আগে টেস্টিং করে দেখে নেব। আউটডোর লাইন ছাড়ছে, বন্ধ হচ্ছে, সবটা দেখে তারপর ফিটিং করব। এখন তো মেশিন চলছে, রানিং আছে, আউটডোর চলছে, কিন্তু কাট আউটটাও দেখবো ঠিকঠাক হচ্ছে কিনা। ঠিক আছে, লাইন কাট আউট হয়ে গেছে, হচ্ছিল না তো, অটো কাট হয়ে গেছে।